ডাইনোসর পৃথিবীতে এখনো জীবিত রয়েছে এবং আপনাদের মধ্যে অনেকেই সেই ডাইনোসরকে দেখেছো। হ্যাঁ বন্ধুরা, আমি মিথ্যে বলছি না। আপনি জানলে অবাক হবেন, ডাইনোসরের সময়কাল থেকে আজ অব্দি তারা নিজেদের পরিবর্তন করে এসেছে এবং প্রকৃতি নিজেকে পরিবর্তন করেছে। সেই সময় সব থেকে ভয়ঙ্কর শিকারী টিরেক্স ডাইনোসর বর্তমানে মুরগি নামক একটি জীবের পরিণত হয়েছে। কথাটি শুনে আপনার হাসি পেলে এটা সত্য যে আপনি যদি এই ফটোটা লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন যে ফটোর মধ্যে থাকা টিরেক্স ডাইনোসর কিভাবে মুরগিতে পরিবর্তন হয়েছে। সেই যুগে থাকা ছোট ছোট জীব বেঁচে গিয়েছিল যা পরবর্তীকালে পৃথিবীতে সার্ভাইভ করতে পেরেছে, এবং যে সমস্ত জীব নিজেদের বাঁচিয়ে রাখতে পারেনি তাদের ছোট ছোট প্রজাতিগুলো ধীরে ধীরে পরিবর্তন হয়ে এসেছে। ভাবতে অবাক লাগে, সব থেকে ভয়ঙ্কর শিকারী আজ ইভলিউশনের দ্বারা এমন হয়ে গেছে যে সবার শিকার হচ্ছে।